আর 1 সেন্টিমিটার পানিও কমেনি। এই ধীরগতির কারণে যারা আশ্রয় কেন্দ্রে রয়েছে 325টি আশ্রয় কেন্দ্রে যারা রয়েছে এখন পর্যন্ত তারা কিন্তু কেউ এখনো বাড়ি ফিরতে পারেনি এবং তারা আসলে কবে বাড়ি ফিরতে পারবে সেটা নিয়ে তারা উদ্বিগ্ন। সব মিলিয়ে বলা চলে যে ওই অঞ্চলে বিশেষ করে কুশিয়ারা তীরবর্তী 6 উপজেলায় যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে, ভোগান্তি প্রতিনিয়ত তাদের বাড়ছে। আর জাতিসংঘের প্রতিনিধি দল গোয়াইনঘাট বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন, ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করেছেন। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী যিনি রয়েছেন গুইন